ওয়েলকাম ব্যাক টু মিতালিস দেশি কিচেন। আই হোপ তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখানে দেখতে পাচ্ছ ইলিশ ফিশ আমি পিস পিস করে নিয়েছি। এখন আমি ইলিশ ফিশ দিয়ে একটা রেসিপি তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তোমরা সবাই আমাদের সঙ্গে থাকো, দেখতে থাকো ফুল রেসিপিটা। এখানে দেখতে পাচ্ছ আমি একটা বোল নিয়ে নিয়েছি, এটা হচ্ছে মাইক্রোওয়েভের বোল। এটা এখন আমি কি করব, এখানে ফিশ পিসগুলোকে আমি এখানে 1 বাই 1 করে অ্যাড করব। হেড অ্যান্ড টেলটাকে দেব না। অ্যান্ড এখানে আছে দই, টক দই, চিলি, জিঞ্জার, মাস্টার্ড, টারমারিক অ্যান্ড চিলি, রেড চিলি পাউডার। এটা এখন আমি এই ফিশের মধ্যে দিয়ে দেব। অ্যান্ড অলসো দেবো এখানের মধ্যে টেস্ট অনুযায়ী সল্ট। দেখতে পাচ্ছ এখানে এখন আমি দিয়ে দেব মাস্টার্ড অয়েল। দিয়ে এটাকে আমি ভালো করে এগেন মিক্স করে নেব। এখন এটা লিড দিয়ে আমি খাবার করে রাখবো, ম্যারিনেট করে রাখবো হাফ অ্যান আওয়ারের জন্য। এখন আমি হাফ অ্যান আওয়ার হয়ে গিয়েছে। এখন আমি লিডটাকে খুলে দুটো এভাবে করে রাখা চিলি আমি এখানে দিয়ে দেব। আর এখন দিয়ে দেব এখানের মধ্যে লিটল বিট অফ ওয়াটার। অ্যান্ড এখানে দেব আমি মাস্টার্ড অয়েল। অলরেডি আগে দিয়েছি, এখন জাস্ট একটু ফ্লেভারের জন্য আমি এখন দেব এটার উপরে। দেখতে পাচ্ছ আমি মাইক্রোওভেনের মধ্যে বোলটা ডুবিয়ে দিয়েছি। এখন আমি ডোটাকে কভার করে এখন আমি 6 মিনিটের জন্য আমি এটা দেব। 6 মিনিট পর আবার খুলে চেক করব এটা কুক হয়েছে কি না। 6 মিনিট হয়ে গেছে, এখন আমি চেক করব। এক সেকেন্ড দাঁড়াও, এটাকে বের করে নিই। এক সেকেন্ড। দেখতে পাচ্ছ আমি বের করে নিয়েছি। এখন লিডটাকে দাঁড়াও, ইটস ভেরি হট। দেখতে পাচ্ছ কি সুন্দর হয়েছে। এখন আমি আরও 4 মিনিটের জন্য এটা আমি কুক হতে দেবো। বিকজ আই থিঙ্ক ইটস নট কুক, বিকজ পিসগুলো অনেক বড় বড়। পিস অনুযায়ী তোমরা এটা দেখবে যে এটা কুক হয়েছে কি না। না হলে আবার তোমরা এটা দেবে মিনিট, পিস অনুযায়ী মিনিটটাকে দেবে। আমি লিড লাগিয়ে আরও 4 মিনিটের জন্য কুক হতে দেবো। 4 মিনিটের জন্য আমি এখন কুক হতে দিলাম। দেখতে পাচ্ছ এটা ফিনিশড হয়ে গিয়েছে। এখন আমি দেখতে পাচ্ছ এখন পারফেক্ট কুক হয়ে গিয়েছে। তোমরা এইভাবে ট্রাই করবে, খুবই ইজি রেসিপি। মাইক্রোওয়েভে কিভাবে ইলিশ সিদ্ধ করা যায় সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। থ্যাংক ইউ ফর ওয়াচিং মাই ভিডিও। লাভ ইউ, বাই বাই।